আমরা প্রতিদিনের মতো স্যার আর.এস. আগরওয়ালের ম্যাথ বুক থেকে 20 নম্বর অধ্যায়টির পার্ট 4 নিয়ে এসেছি এবং এই পার্টে আমরা কোয়েশ্চেন নাম্বার 16 থেকে 20 পর্যন্ত আলোচনা করব। এর আগের পার্টগুলোতে আমরা 15 পর্যন্ত আলোচনা করেছিলাম এবং প্রত্যেকটা পার্টে আমরা 5টি করে কোয়েশ্চেন আলোচনা করছি এবং প্রত্যেকটা প্রশ্ন ডিটেলসে আলোচনা করে তোমাদের সমাধান করে দিচ্ছি, যাতে তোমাদের কোনো আর কোয়েশ্চেন বা কোনো মনে প্রশ্ন না থাকে। ঠিক আছে, তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন আজকে আমাদের বলা হয়েছে, দেখো 16 নম্বরটা কি বলেছে, এ ট্রেন 800 মিটার্স লং ইজ এ রানিং অ্যাট এ স্পিড 78 কিমি/আওয়ার ইফ ইট ক্রসেস এ টানেল 1 মিনিট দেন দ্য লেন্থ অফ দ্য টানেল ইজ। তাহলে এখানে বলছে দেখো একটা 800 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, 16 নম্বর অঙ্ক। দেখো এটা সবাই নোট করে নেবে, আর ভিডিও চলাকালীন কেউ কিন্তু খাতায় নোট করবে না, আগে ভিডিওটা মন দিয়ে পুরোটা শুনে নেবে, তারপর কিন্তু স্ক্রিনশটগুলো নিয়ে পরে ভিডিওগুলো নোট করে নেবে। ঠিক আছে, খাতা কোয়েশ্চেনগুলো। তো দেখো বলেছি একটা ট্রেন 800 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, 800 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, তাহলে ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে 800 মিটার। তারপর দেখো বলেছে তার স্পিড হচ্ছে 78 কিমি/আওয়ার। স্পিড মানে কি আমরা জানি গতিবেগ, তাহলে একটা ট্রেন 800 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন 78 কিমি/আওয়ার গতিবেগে, কিন্তু 78 কিমি/আওয়ার গতিবেগে কিন্তু সে অতিক্রম করছে। এবং যদি সে যদি ইট ক্রসেস এ টানেল, সে যদি একটা কোনো টানেলকে যদি অতিক্রম করে 1 মিনিটে, দেন দ্য লেন্থ অফ দ্য টানেল, তাহলে লেন্থটা দৈর্ঘ্য কত হবে? তাহলে মনে করো এটা একটা যদি টানেল হয়, এবং ট্রেনটা এর মধ্যে দিয়ে প্রবেশ করে এখান দিয়ে বেরোতে তার সময় লাগছে 1 মিনিট। কত সময় লাগছে? 1 মিনিট। তাহলে টানেলটার দৈর্ঘ্য কত? আর ট্রেনটার দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের? 800। ঠিক আছে, এইটুকু আমাদের ইনফরমেশান দেওয়া আছে, এবার আমাদের অঙ্কটা করতে হবে। তো দেখো এখানে দেখো আমরা সূত্রটা কি জানি আগে বলো। সূত্রটা জানি আমরা S=VT, তাই না? আগের পার্টে আমরা কিন্তু বলে দিয়েছিলাম সূত্রটা, S=VT। S মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, V মানে হচ্ছে গতিবেগ, T মানে হচ্ছে সময়। তো এই অতিক্রান্ত দূরত্ব মানে কি? দেখো একটা ট্রেন যখন একটা টানেলকে অতিক্রম করছে তখন সে নিজের দৈর্ঘ্য প্লাস টানেলের দৈর্ঘ্যকে মানে একসঙ্গে যেতে হচ্ছে। কারণ দেখো সে যখন টানেলে প্রবেশ করলো তখন দেখো এখন প্রবেশ করতে দেখো অতিক্রম করার জন্য তাকে পুরোটাই পার হতে হচ্ছে, অর্থাৎ টানেলের দৈর্ঘ্যটা প্লাস তাকে নিজের দৈর্ঘ্যটা পুরোটাই অতিক্রম করতে হলো, তারপর সে টানেলটা অতিক্রম করতে পারছে। তার মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য প্লাস টানেলের দৈর্ঘ্য যোগ করতে হবে, কিন্তু টানেলের দৈর্ঘ্য আমরা জানি না। তাহলে দেখো S আর টানেলের দৈর্ঘ্য, S মানে কি? অতিক্রান্ত দূরত্ব, তাই না? তো অতিক্রান্ত দূরত্ব মানে কি? ট্রেনের দৈর্ঘ্য প্লাস টানেলের দৈর্ঘ্য। তো টানেলের দৈর্ঘ্য আমরা যেহেতু জানি না, তো আমরা ধরে নিব কত? কিছু একটা আমরা ধরে নিব। ঠিক আছে, তো দেখো S এর মানে হচ্ছে কি? অতিক্রান্ত দূরত্ব। তাহলে S এর মান হচ্ছে 800 প্লাস টানেলের দৈর্ঘ্য। তাহলে টানেলের দৈর্ঘ্য ধরে নিলাম আমরা কত? A ধরে নিলাম। কি ধরে নিলাম? ক্যাপিটাল A। ঠিক আছে, টানেলের দৈর্ঘ্যটা ধরে নিলাম আমরা A সমান কি? V। তো V হচ্ছে কত? 78 কিমি/আওয়ার। কিন্তু এখানে দেখো ট্রেনের দৈর্ঘ্যটা কত দেওয়া আছে? মিটারে দেওয়া ছিল, এই 800টা মিটারে। আর এখানে দেখো গতিবেগটা আছে কত? কিমি/আওয়ারে। তাহলে কিমি/আওয়ারে থাকলে আমরা কী করবো? সেটাকে ছোটো এককে করে নিব। তাহলে ছোটো এককে করার জন্য কী করতে হয়? 5/18 দ্বারা গুণ করতে হয়, তাহলে এটা হয়ে যাবে মিটার/সেকেন্ড। তাহলে দেখো এখানে কাটাকাটি যদি আমরা করি, তাহলে এখানে কত দিয়ে কাটবো আমরা? দেখো 2 দিয়ে কাটছি, 9 × 18, 2 দিয়ে কাটছি 3 × 6, 9 × 18, আবার 3 দিয়ে কাটছি, 3 × 3 = 9, 3 × 13 = 39, তাহলে 5 × 13 = 65/3। তাহলে কত দাঁড়ালো? 65/3 মিটার/সেকেন্ড। তাহলে ভি এর মান হচ্ছে 65/3 মিটার/সেকেন্ড। আমরা কি করলাম? ভি এর মানটা ছোট এককে প্রকাশ করে দিলাম, কারণ ট্রেনের দৈর্ঘ্যটা আছে ছোট এককে, আমরা ছোট এককে ধরে কাজগুলো করছি। এবং টি মানে হচ্ছে সময়। তো সময়টা কত সময় লাগছে টানেলটা অতিক্রম করতে? দেখো 1 মিনিট। এবার আমরা এগুলো ছোট এককে করলাম, তাহলে 1 মিনিট মানে কত সেকেন্ড? 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। তাহলে সেকেন্ড আমাদের সময় কত লাগছে? 60 সেকেন্ড। তাহলে টি এর ঘরে বসালাম আমরা কত? 60 সেকেন্ড। বোঝা গেল? এবার আমরা সমাধান করব, এর মানটা বের করব। এটা কি ধরেছি আমরা? টানেলের দৈর্ঘ্য। ঠিক আছে, তাহলে এটা, তাহলে দেখো এখানে আমরা আগে কাটাকাটি করে নিই। 3 × 6, একটা শূন্য কেটে বসিয়ে দাও। তাহলে এখানে কত হবে? দেখো 5 × 10 = 0, হাতে থাকলো 1, 7 × 12, আর 1 = 13, আর একটা শূন্য 1300। এবার দেখো এটা এপারে থাকলো, ওই পারে 1300 আছে, আর এই 800টা উপরে গিয়ে -800। তাহলে কত? 1300 থেকে যদি আমরা 800 বাদ দিই তো কত হয়ে যাবে বলো? দুটো শূন্য বসে গেল, আর 13 থেকে 8 বাদ কত? 5, তাই না? 8 × 5 = 13। তাহলে কত দাঁড়ালো? A=500। আর আমরা ছোটো এককে কাজ করছি, তাহলে এটা হয়ে গেল মিটারে। তাহলে দেখো এটা কি ধরে দিলাম আমরা? টানেলের দৈর্ঘ্য। তাহলে টানেলের দৈর্ঘ্য বেরোলো আমাদের 500 মিটার। বোঝা গেল বন্ধুরা? তারপর চলো নেক্সট অঙ্ক দেখো কি বলেছে।
আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করে নিও, এবং আমি 3D পদ্ধতিতে তোমাদের অঙ্ক করানোর চেষ্টা করছি যাতে তোমাদের অ্যাটেনশনটা আমার অঙ্কের প্রতি থাকে, সেই জন্য আমি কিন্তু এই সেটআপের ব্যবস্থা করেছি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো মন দিয়ে দেখবে এবং একটু ভালো লাগলে লাইক করে নেবে, ঠিক আছে? তো চলো নেক্সট অঙ্ক দেখো কি বলেছে। 17 নম্বর অঙ্কটা, এ ট্রেন রানিং অ্যাট দ্য স্পিড অফ 60 কিমি/আওয়ার ক্রসেস এ 200 মিটার লং প্ল্যাটফর্ম ইন 27 সেকেন্ডস। তার মানে হচ্ছে যে একটা 60 কিমি/ঘন্টা গতিবেগে একটা ট্রেন যার দৈর্ঘ্য হচ্ছে 200 মিটার এবং সে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে ফেললো 27 সেকেন্ডে। হোয়াট ইজ দ্য লেন্থ অফ দ্য প্ল্যাটফর্ম লেন্থ? তাহলে সেই প্ল্যাটফর্মের লেন্থটা কত হবে আমাদেরকে বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তো দেখো খুব ইজি অঙ্ক। প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি বলো? প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্যকেও অতিক্রম করতে হবে, প্লাস তাকে কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটাও অতিক্রম করতে হবে। তাহলে দেখো যদি এটা আমাদের প্ল্যাটফর্ম হয় তাহলে এটাকে অতিক্রম করার জন্য ট্রেনটার নিজের দৈর্ঘ্য অতিক্রম হচ্ছে প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, তাহলে এই দুটোকে যোগ করতে হবে, ঠিক আছে? তো ট্রেনের দৈর্ঘ্য দেখো দেওয়া আছে, আমরা ডাইরেক্ট সূত্রটা করছি S সমান VT, ঠিক আছে? এবার দেখো S মানে কি? অতিক্রান্ত দূরত্ব। তাহলে ট্রেনটাকে প্ল্যাটফর্ম অতিক্রম করার জন্য প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করতে হচ্ছে। তো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমরা জানি না, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ধরে নিলাম আমরা P। আর ট্রেনের দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের? ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে 200 মিটার। কত দেওয়া আছে? 200 মিটার, ঠিক আছে? তাহলে আমাদের প্ল্যাটফর্মটাকে অতিক্রম করার জন্য ট্রেনটাকে এই দুটোর যোগফল অর্থাৎ 200 প্লাস P এতটা দূরত্ব তাকে যেতে হচ্ছে। তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে হচ্ছে P প্লাস 200, বোঝা গেল? আর ভি মানে কি? গতিবেগ। তো গতিবেগ আমাদের কত দেওয়া আছে দেখো, ভি মানে দেওয়া আছে আমাদের 60 কিমি/আওয়ার। আর প্ল্যাটফর্মটাকে অতিক্রম করতে তার সময় লাগছে টি সমান কত? 27 সেকেন্ড, ঠিক আছে? এবার একটা জিনিস লক্ষ্য করো, এই যে এই এককটা সময়ের এককটা সেকেন্ড অর্থাৎ ছোট একক, এবং গতিবেগ এককটা কি দেওয়া আছে দেখো, বড় এককে দেওয়া আছে। তাহলে এই এককটাকে ছোট করতে হবে। ছোট করার জন্য আমরা কি করব? 5/18 দ্বারা গুণ করব, তাহলে এই কিমি/ঘন্টাটা হয়ে যাবে মিটার/সেকেন্ড। তো এখানে দেখো কাটাকাটি যদি আমরা করি, 6 দিয়ে 6 × 10 = 60 আর 6 দিয়ে 3 × 6 = 18, আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তাহলে 5 × 10 = 50/3 মিটার/সেকেন্ড। তাহলে ভি এর মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে ভি এর মানটা এখানে বসিয়ে দাও কত? 50/3 ইন্টু টি কত সময় লাগছে? টি সময় লাগছে 27 সেকেন্ড। তাহলে 27টা বসিয়ে দিলাম। এবার এই দেখো বাম দিকে P প্লাস 200 যা আছে তা থাকলো, এখানে 3 দিয়ে কাটাকাটি করো, 3 নং 27। তাহলে এটা যদি আমরা গুণ করি 5 নং কত? 45 আর একটা 0, 450। এবার দেখো আমরা পি এর মানটা বের করব। তাহলে 450টা ওই পারে আছে আর প্লাস 200টা ওই পারে গিয়ে কত? -200। তাহলে কত হয়ে গেল? 450 থেকে যদি আমরা 200 মাইনাস করে দিই তাহলে এখানে অ্যান্সারটা আমাদের বেরিয়ে যাবে কত? 250, তাই না? তাহলে পি সমান হয়ে গেল 250। তো পি সমান আমরা কী ধরেছিলাম? পি সমান ধরেছিলাম প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দাঁড়ালো আমাদের 250 মিটার। বোঝা গেল বন্ধুরা? ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক করো, এবং চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা প্রত্যেকটা মুহূর্তে কম্পিটিটিভ পরীক্ষার জন্য আপডেট হয়ে থাকবে। তারপর 18 নম্বরটা দেখো কি বলেছে। 18 নম্বর একটা বলেছে, এ ট্রেন রানিং অ্যাট এ স্পিড অফ 90 কিমি/আওয়ার crosses a platform double its length in 36 seconds। অর্থাৎ একটা ট্রেন সে 90 কিমি/আওয়ার গতিবেগে গিয়ে 36 সেকেন্ডে কিন্তু তার নিজের দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বের প্ল্যাটফর্মকে একটা অতিক্রম করছে। এবার বলেছে হোয়াট ইজ দ্য লেন্থ অফ দ্য প্ল্যাটফর্ম? তাহলে প্ল্যাটফর্মের লেন্থটা কত? তাহলে দেখো একটা ট্রেন আছে, সে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, তো সেই প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কত আমরা জানি না। তাহলে ট্রেনটার দৈর্ঘ্য যদি আমরা ধরে নিই x, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা কত? দ্বিগুণ 2x। বোঝা গেল? দেখো প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা ধরলাম আমরা x, আর সে কতটা প্ল্যাটফর্ম মানে কতটা দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে অতিক্রম করছে? তার দ্বিগুণ দৈর্ঘ্যের। তাহলে দেখো 2 গুণ করে দিলাম, তাহলে ট্রেনের দৈর্ঘ্য যদি x হয় তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 2x। বোঝা গেল? তাহলে ট্রেনটাকে প্ল্যাটফর্ম অতিক্রম করার জন্য কতটা পথ যেতে হচ্ছে? x + 2x অর্থাৎ 3x পথ যেতে হচ্ছে। এই পথটা যেতে তাকে সময় লাগছে কত? আমরা মিটারে ধরলাম, এটা মিটার। এবার এই প্ল্যাটফর্মটা তাকে অতিক্রম করতে সময় লাগছে কত সেকেন্ড? 36 সেকেন্ড। সময় লাগছে কত তার সেকেন্ড বলো? 36 সেকেন্ড সময় লাগছে,
তাই না? এবং তার গতিবেগ দেওয়া আছে কত? তার গতিবেগটা দেওয়া আছে কত? গতিবেগ দেওয়া আছে 90 কিমি/আওয়ার, তাই না? তো 90 কিমি/আওয়ারকে আমরা কী করবো বলো? 90 কিমি/আওয়ারকে আমরা, এটা যেহেতু বড় একক আছে সেটাকে আমরা ছোট একক করব। তাহলে আমরা 5/18 দ্বারা গুণ করলে এই কিমি/ঘন্টাটা হয়ে যাবে মিটার/সেকেন্ড। 5×18 = 90, তাহলে 5×5 = 25 মিটার/সেকেন্ড। এটা আমরা গতিবেগের মান পেয়ে গেলাম। এবার আমরা সূত্রতে প্রয়োগ করব। সূত্রটা কী জানি আমরা? এস সমান ভিটি। তাহলে এস মানে কি বলো? এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। সে কতটা পথ গেছে? x + 2x অর্থাৎ 3x পথ গেছে। তাহলে 3x। ভি মানে কি বলো? ভি মানে হচ্ছে 25 মিটার/সেকেন্ড। তাহলে এখানে 25। আর টি মানে কত সময় লেগেছে? টি মানে সময় লেগেছে 36 সেকেন্ড। তাহলে 36 সেকেন্ড বসে গেল। এবার দেখো এক্সের সঙ্গে এখানে 3টা গুণ অবস্থায় আছে, তাহলে সেটা ওই পারে গিয়ে কী হয়ে যাবে? বাই হয়ে যাবে। তাহলে 25 × 36টা বসলো, আর এই 3টা এসে বসে গেলো কোথায়? বাই। এবার 3 দিয়ে কেটে দাও, 3 × 12 = 36। তাহলে 25 × 12 গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে আপনি তোমরা গুণটা করে নাও। দেখো 25 দুগুণে কত? 50, আবার 25 একে 25, তাহলে 0, 5 × 10 = 1, 300। তাহলে এক্সের মান কত দাঁড়ালো? 300। বোঝা গেল? তাহলে এক্সের মান বেরোলো। এটা এক্সটাকে আমরা কী ধরেছিলাম? ট্রেনের দৈর্ঘ্য ধরেছিলাম। এটা ধরেছিলাম এক্সটা, এটা হচ্ছে ট্রেন। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? 300 মিটার। কিন্তু প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? 2x। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যদি 2x হয়, তাহলে এখানে দেখো আমরা কি করব? 2 আর এক্সের মানটা কত? 300। তাহলে 300 যদি আমরা গুণ করে দিই তাহলে কত হয়ে যাবে? 300 দুগুণ কত? 600, তাই না? তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত হলো? 600 মিটার। বোঝা গেল বন্ধুরা? তাহলে এখানে কিন্তু কোনো অপশনটাই নেই, তোমরা উত্তর দিবে কোনোটাই নয়। বোঝা গেল? তো তারপর অঙ্কটা দেখো কী বলা হয়েছে, সবাই মন দিয়ে অঙ্কটার দিকে দেখো। এ ট্রেন অফ লেন্থ 150 মিটার টেক্স 40.5 সেকেন্ডস টু ক্রস এ টানেল অফ লেন্থ 300 মিটার্স। হোয়াট ইজ দ্য স্পিড অফ ট্রেন ইন কিমি/আওয়ার? তাহলে দেখো এখানে বলা হয়েছে, আমি বাংলায় তোমাদের পড়ে বোঝাচ্ছি। দেখো এখানে বলা হচ্ছে যে 150 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, সে 40.5 সেকেন্ডে 300 মিটার একটা দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে বা সুড়ঙ্গকে অতিক্রম করছে। তাহলে ট্রেনটার গতিবেগটা কত হবে? ঠিক আছে, তাহলে দেখো এখানে কি অতিক্রম করছে? একটা সুড়ঙ্গ। তাহলে সুড়ঙ্গকে আমরা এইভাবে লিখতে, ছবিতে দেখো এইভাবে সুড়ঙ্গ আমরা করতে পারি। তাহলে ট্রেনটা এইভাবে আসছে, এইভাবে গিয়ে ভিতর দিয়ে গিয়ে এইভাবে ক্রস হয়ে যাচ্ছে। তাহলে সুড়ঙ্গকে ক্রস করা মানে নিজের দৈর্ঘ্য প্লাস সুড়ঙ্গ দৈর্ঘ্য দুটোকে অতিক্রম করতে হচ্ছে, তাহলে দুটোকে যোগ করতে হবে। বোঝা গেল? তাহলে দেখো এবার যে মানগুলো দেওয়া আছে সেগুলো বসিয়ে দিব আমরা। তাহলে দেখো ট্রেনের দৈর্ঘ্য প্রথমে কত দেওয়া আছে বলো? ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে আমাদের 150 মিটার। তারপর দেখো সে অতিক্রম করছে প্ল্যাটফর্মটাকে কত সময়ে? সময়টা দেওয়া আছে 40.5 সেকেন্ড। আর এটা ছিল আমাদের মিটার এককে, দুটো ছোটো একক আছে কিন্তু। এবার দেখো 300 মিটার দৈর্ঘ্যের একটা সুড়ঙ্গকে অতিক্রম করছে। সুড়ঙ্গটার দৈর্ঘ্য কত? 300 মিটার। বোঝা গেল? এবার বলেছে আমাদের ট্রেনটার গতিবেগটা কত। তাহলে এইটুকু আমাদের ইনফরমেশান দেওয়া আছে, এইটুকু কাজে লাগে কিন্তু আমরা অঙ্কটা করব। তো সূত্রটা কি আমরা জানি বলো? এস সমান ভিটি। এবার এস মানে কি বলো? এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তাহলে অতিক্রান্ত দূরত্ব মানে হচ্ছে সুড়ঙ্গের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তো সুড়ঙ্গের দৈর্ঘ্য কত? 300 মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য কত? 150 মিটার সমান সমান ভি মানে কি? ভি মানে হচ্ছে গতিবেগ। তো গতিবেগের মান তো আমরা বের করবো। তাহলে গতিবেগটা যা আছে তাই ভির থেকে গেল। টি এর মানটা আমরা জানি কত? 40.5। তাহলে এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম 40.5। ঠিক আছে, এবার দেখো আমরা কি করব? দেখো 300 আর 150কে যদি আমরা গুণ করি তাহলে এটা হয়ে গেল কত? 450। আর ভি ইন্টু 40.5। এবার দেখো আমরা যদি দশমিকটা এখানে উঠিয়ে দিই তাহলে দশমিকের জন্য 1 আর একটা সংখ্যার জন্য একটা 0। এবার দেখো আমরা কিন্তু কি করতে পারি? দেখো ভি এর মান যেহেতু বের করব তাহলে এটা এপারে এসে উল্টে যাবে, এটা এপারে এসে উল্টে যাবে, তাই না? তাহলে ভি সমান কত পড়ে থাকবে? 450 থাকবেই আগে। আর এটা যেহেতু ভগ্নাংশ আছে তাহলে সমানে এপার আসলে কী করতে হয়? উল্টে দিতে হয়, কারণ আমরা ভি এর মান বের করবো। তাহলে ভিটাকে সিঙ্গেল রাখবো, অর্থাৎ একা রাখলাম। এটা এপার এসে উল্টে গেল। তো দেখো কি করলাম? 10টা উপরে আর 405টা নিচে। এবার এটাকে আমরা কি করব? কাটাকাটি করব। তো দেখো কাটাকাটিটা আমরা ফ্রেশভাবে করছি, এখানে একটু বড় করে করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এবার এখানে দেখো এই এককটা আমরা এই মানগুলো সব ছোট এককে বসিয়েছি, মিটার, সেকেন্ড, মিটার। তাহলে ভি এর মানটা যেটা বেরোবে সেটাও কিন্তু মিটার পার সেকেন্ডে বেরোবে, ঠিক আছে, মিটার পার সেকেন্ডে। কিন্তু আমাদের উত্তরে বলা হয়েছে, উত্তরে বলেছে যে কত কিমি পার ঘন্টা, গতিবেগটা আমাদের কিমি পার ঘন্টাতে বের করতে বলেছে। তাহলে এটা মনে করো ছোট একক, তাহলে এটাকে যদি আমরা বড় এককে করি তাহলে কি করতে হবে বলো? 5/18 দ্বারা আমরা কী করি? বড়কে ছোট করি। তাহলে ছোটকে বড় করলে 18/5 দ্বারা গুণ করে দিতে হবে। কত দ্বারা? 18/5 দ্বারা। তাহলে আমরা ডাইরেক্ট এখানে করে দিলাম 18/5 দিয়ে, এটা হয়ে গেল কিমি পার আওয়ার, এই এককে চলে গেল, ঠিক আছে। এবার এখানে আমরা কাটাকাটিটা করব। তাহলে দেখো প্রথমে আমরা 5 দিয়ে কাটছি, 5×9 45, 0। আবার দেখো 5×8 40, 5×1 5 হলো। এবার 9 দিয়ে কাটছি, দেখো 9×10 90, 9×9 81। আবার এই 9 দিয়ে 18কে কাটো, 9×2 18। আবার এই 5 দিয়ে 10কে কাটো, 5×2 10। তাহলে দেখো কত পেলাম? 2×2 4 আর 4×10 40। আর এখানে এককটা বড় করে ফেলেছি, তাহলে এটা হয়ে গেল কিমি পার ঘন্টা। তাহলে ট্রেনটার গতিবেগ আমরা কত পেয়ে গেলাম? 40 কিমি পার ঘন্টা। বোঝা গেল বন্ধুরা? তোমরা কিন্তু অঙ্কগুলো খুব সুন্দরভাবে নোট করে নাও খাতার মধ্যে, ঠিক আছে। তো তারপর চলো নেক্সট অঙ্ক দেখো কি বলেছে। দেখো বন্ধুরা 20 নম্বর অঙ্কটা কি বলেছে। 20 নম্বর অঙ্কটা বলেছে এ 280 মিটার লং ট্রেন ক্রসেস এ প্ল্যাটফর্ম থ্রাইস ইটস লেন্থ ইন 50 সেকেন্ড, হোয়াট ইজ দ্য স্পিড অফ ট্রেন। তাহলে এই অঙ্কটাতে বলছে 280 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন তার 3 গুণ দৈর্ঘ্যের প্ল্যাটফর্মকে 50 সেকেন্ডে অতিক্রম করে ফেললো। তাহলে সেই ট্রেনটার গতিবেগটা কত হবে? তাহলে এই অঙ্কটাও আগের মতো, তাই না? তো দেখো কি বলেছে, একটা প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মটাকে একটা ট্রেন অতিক্রম করে ফেলেছে। ট্রেনটার দৈর্ঘ্যও জানি না, প্ল্যাটফর্মের দৈর্ঘ্যও জানি না, কিন্তু এটা জানি আমরা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা ট্রেনের দৈর্ঘ্যের 3 গুণ, তাই না? যেহেতু থ্রাইস বলা হয়েছে, তাহলে ট্রেনের দৈর্ঘ্যটা যদি আমরা এক্স ধরে নিই, বা তোমরা যদি এ ধরো, এক্স ধরে অনেকে জটিল মনে করে ফেলে, তো আমরা ট্রেনের দৈর্ঘ্য ধরলাম এ, তাহলে প্ল্যাটফর্মটা হয়ে যাবে তার 3 গুণ, তাহলে 3 গুণ করে দিলাম 3a, ঠিক আছে। তাহলে এই ট্রেনটাকে প্ল্যাটফর্মটা অতিক্রম করার জন্য তাকে দুটো দৈর্ঘ্যকে অতিক্রম করতে হচ্ছে, অর্থাৎ 3a আর একটা একে যদি যোগ করি আমরা 4a, তাহলে এই 4a দৈর্ঘ্য কিন্তু ট্রেনটাকে অতিক্রম করতে হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা সূত্র কি জানি? এস সমান ভিটি, আর এস মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাহলে সেটা হচ্ছে 4a, আর ভি মানে কি? গতিবেগ। তো গতিবেগ তো আমরা বের করব, তাই না? তাহলে ভি মানে ভি থাকলো ইন্টু টি, মানে দেখো কত বলেছে, টি মানে বলা হয়েছে 50 সেকেন্ড। কত? 50 সেকেন্ড। তাহলে আমরা মানগুলো বসালাম। এবার দেখো আমাদের কিন্তু অঙ্কে এর মান দেওয়া আছে, আমরা কিন্তু একটু অঙ্ক পড়তে প্রথমে ভুল করেছিলাম। এখানে ট্রেনের দৈর্ঘ্য বলে দেওয়া আছে 280 মিটার, তাহলে এটা যদি 200 এর মান তাহলে আমার ধরা দরকার নেই, তাহলে এটা যদি 280 হয় তাহলে এটার সঙ্গে কত? তার 3 গুণ, তাহলে 3 দিয়ে যদি আমরা 280কে গুণ করি তাহলে কত হয়ে যাবে? 3 8 24 4, হাতে থাকলো 2, 3 2 6, 2 8, আর কত? 840। তাহলে এই দুটোকে যোগ করলে কিন্তু আমাদের অতিক্রান্ত দূরত্বটা বেরিয়ে গেল, তাই না? তাহলে দেখো আমরা কি করছি, দেখো এস এর মানটা আমরা 4a না বসিয়ে আমরা বসাবো কত? আমরা বসাবো এই দুটোকে যোগ করে। এবার যদি আমরা এটা কেন করলাম? কারণ এখানে ট্রেনের দৈর্ঘ্যের মান জানি। যদি তোমাদের অঙ্কে ট্রেনের দৈর্ঘ্যের মান দেওয়া না থাকতো তখন আমরা কিন্তু এইভাবে অঙ্কটা করতাম, ঠিক আছে। পরীক্ষার কথা বলা যায় না কখন কীভাবে দিয়ে দেয়, তাহলে তোমাদের এই জিনিসটা তোমাদের শিখে থাকা হলো, ঠিক আছে। তাহলে দেখো আমরা এই 280 আর এখন এই 840কে যোগ করবো, কারণ ট্রেনের দৈর্ঘ্য 280, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য তো 840। তাহলে 0 0 যোগ করে 0, 8 4 যোগ করে 12, 2 হাতে থাকলো 1, 8 2 10 আর হাতের 1 11, ঠিক আছে। এবার দেখো ভি এর সঙ্গে যেহেতু 50টা গুণ আছে, তো আমরা কি করব বলো? ভি এর সঙ্গে যেহেতু 50টা গুণ আছে আমাদের, তাহলে সমান এরপরে আসলে কি হয়ে যায় বলো? ভাগ হয়ে যায়। তাহলে আমাদের ভিটা থাকলো, আর 1120 নিচে এসে বসে গেল কত? 50। এবার আমরা কি করব? 0 0 কেটে দিলাম, তাহলে কত দাঁড়ালো? 112/5। এবার আমরা এর আগের দিন শিখেছিলাম ভাগ না করে এটাকে দশমিকে কীভাবে অ্যান্সারটা নিয়ে আসবো। তো দেখো কীভাবে করছি, দেখো আমরা, আচ্ছা তার আগে দেখো উত্তরটা আমাদের কী দেওয়া আছে। উত্তরটা দেওয়া আছে কিন্তু আমাদের কিমি পার ঘন্টা গতিবেগে চেয়েছে, তাহলে এই বুদ্ধি আমাদের প্রয়োগ হলো না। যদি আমাদের এখন এটাকে দশমিকে বের করতে হতো তাহলে আমরা 2 দিয়ে গুণ করতাম,
তাই না, নিচে 2 দিয়ে গুণ, উপরেও 2 দিয়ে গুণ, তখন আমরা কিন্তু ভাগ না করেও দশমিকে বের করতে পারতাম। কিন্তু এখানে যেহেতু আমাদের অ্যান্সারটা কিমি পার ঘন্টাতে চেয়েছে, তাহলে এটা আমাদের অ্যান্সারগুলো আমরা কী ধরে কাজ করেছি, সব ছোট একক ধরে, কারণ এটাও মিটার একক ছিল, সময় যেটা বসেছি সেটাও সেকেন্ড এককে ছিল, এগুলো ছোট একক, তাহলে এটা আমাদের মিটার পার সেকেন্ড অ্যান্সারটা বেরিয়েছে। কিন্তু আমাদের উত্তর চাওয়া হয়েছে কিমি পার ঘন্টায়, তাহলে আমরা কিমি পার ঘন্টা করলে কি করব বলো, 18-র 5 দ্বারা গুণ করে দেবো, তাহলে এটা হয়ে যাবে কিমি পার ঘন্টা। এবার কিন্তু আমাদের একটু দেখো অ্যান্সারটা কিন্তু দেখো একটু জটিল হয়ে গেল, তাই না, কারণ উপরেও গুণ করতে হচ্ছে, নিচেও গুণ করতে হচ্ছে, তো কিছু করার নেই, করতেই হবে। তো তোমরা উপরটা গুণ করবে, নিচটা গুণ করবে। আমি দেখো এখানে গুণটা করে দিচ্ছি, 112। অ্যান্সারগুলো দেখো তো দশমিকে আছে, দশমিকেই আছে। তো আমরা গুণটা এখন করি, আগে কিছু করার নেই। তাহলে দেখো 8 দুগুণা 16, 6 হাতে 8 8 8 আর 1 9, 8 1 8, 2 1 2, 2 1 2, 6, এখানে কত হয়ে গেল 11। ঠিক আছে, আর নিচে হচ্ছে 5 5 25, তাহলে 25 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, তাহলে 4 25-এ 100, একটা 1 নামলো, 1 নামলো, আবার 4 25-এ 100, 1 নামলো, 6 নামলো। ঠিক আছে, এবার আমরা কি করছি দেখো, এবার আমাদের দশমিক দিয়ে একটা শূন্য নিব, আবার 6 25-এ আমাদের 150, 0 1 10 জন আরেকটা 0, 25 4-এ 100। তাহলে কত পেলাম আমরা, উপরে পেলাম আমরা গুণ করে আমরা উপরে পেলাম কত 116, নিচে পেলাম 5 5 25। এটাকে যদি আমরা ভাগ করি, ভাগটা এখানে রাফে করে দিলাম, তোমাদের যাদের বুঝতে অসুবিধা তারা কিন্তু ভাগটা করে নিতে পারো, আর যারা পারবে তারা তো স্কিপ করে যাও। তাহলে দেখুন এখানে দেখো 44.64 কিমি পার আওয়ার। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। বোঝা গেল বন্ধুরা? তো তোমরা প্রত্যেককে অঙ্কটা খাতায় নোট করে নাও, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ঠিক আছে, এবং